फ्रेंड्स बाइनी निर्मल प्रत्येक अभिनंदन जाना वेस्ट बेंगल स्कूल सर्विस कमिशन डब्ल्यू बी एस एल एस टी चाइल्ड डेवलपमेंट और पेडागोजी विषय इंटेलिजेंसि सम्बन्धे आलोचना करछिलाम। एक्चुअली इंटेलिजेंसिर एटी हलो तीन नम्बर लेक्चर भिडियो और थियोरी अफ इंटेलिजेंसि आलोचना करछिलाम। तो आजकल भिडियोते आलोचना करब ग्रुप फैक्टर थियोरी अफ इंटेलिजेंसि प्रपोज बाई थार्स्टन। अर्थात थार्स्टन इंटेलिजेंसि बुद्धि संक्रांत जो ग्रुप फैक्टर थियोरी दिए से सम्बन्धे आलोचना करब। ए प्रसंगे बी 1924 साल थार्स्टन थियोरी प्रकाश करें जे पत्रिकाय सेटी हलो नेचर अफ इंटेलिजेंसि। सुतरां नेचर अफ इंटेलिजेंसि पत्रिकाय थार्स्टन तार ग्रुप फैक्टर थियोरी प्रथम पब्लिश करें। थार्स्टनेर मते इंटेलिजेंसि प्रधानत माल्टी डायमेंशनल। एटा तिनी विश्वास करतें जे इंटेलिजेंसि हलो माल्टी डायमेंशनल। अर्थात एकटी बा दुटी नय अनेकगुली फैक्टर इंटेलिजेंसिते किन्तु काज करे। सो इंटेलिजेंसि इज माल्टी डायमेंशनल। ओके ताहले एटा किन्तु थार्स्टन खूब स्ट्रंगलि एटा बिलीव करतें बा एटा विश्वास करतें जे इंटेलिजेंसि प्रधानत माल्टी डायमेंशनल। एवं थार्स्टन एटा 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 बोलेछिलेन जे इंटेलिजेंसि प्रधानत एकाधिक फैक्टर द्वारा नियंत्रित हय। सो दिस उइल बी कंट्रोल्ड बाय मेनी फैक्टर। अर्थात दुयेर बेशी फैक्टर दिए नियंत्रित है। एवं थार्स्टनेर मते प्रधानत इंटेलिजेंसि सातटी फैक्टर दिए नियंत्रित है। एटा किन्तु गुरुत्वपूर्ण। ओके सुतरां थार्स्टन बोलें जे इंटेलिजेंसि प्रधानत सातटी फैक्टर द्वारा नियंत्रित है। एवं ए सातटी फैक्टर के तिनी बोलें प्राइमरी मेंटल एबिलिटी। सो दिस इज कल्ड प्राइमरी मेंटल एबिलिटी। ताहले इंटेलिजेंसिते प्रधानत सातटी फैक्टर काज करे। सातटी फैक्टर के तिनी बोलें प्राइमरी मेंटल एबिलिटी। एवं सेई जन्य थार्स्टनेर ए थियोरी के आमरा प्राइमरी मेंटल एबिलिटी थियोरीओ आमरा बोलते पारी। ओके एवं ए जे सातटी फैक्टर एक्षेत्रे प्रत्येकटा फैक्टर किन्तु इंडिपेंडेंट। अर्थात एकटी अपरटार ओपर किन्तु डिपेंडेंट नय। सो इच एंड एवरी फैक्टर इज इंडिपेंडेंट। एवं कोनो एकटी मानुषे अर्थात कोनो एकटी इंडिविजुअले बा कोनो एकटी व्यक्तिते प्रधानत एई सातटी फैक्टर किन्तु काज करे। सुतरां थार्स्टनेर मते जे कोनो मानुषेर मध्ये किन्तु एई सातटी फैक्टर काज करे। अर्थात कोनो पार्टिकुलार काजेर जन्य एई सातटी फैक्टर किन्तु काज करे। एवं प्रत्येकटा फैक्टर किन्तु एकटी अपरटार संगे इंडिपेंडेंट। अर्थात एकटी अपरटार ओपर डिपेंडेंट नय। तो एक्षेत्रे धरा जाक सातटी फैक्टर कोनो एकटा पार्टिकुलार काजेर जन्य धरा जाक सातटी फैक्टर एक्षेत्रे अंश नेय। अर्थात डिफरेंट टाइपेर आमरा जे काज करी तो एक्षेत्रे मोट सातटी फैक्टर काज करे डिफरेंट काजेर जन्य। कोनो एकटा फैक्टर काज करार जन्य धरा जाक तीनटी फैक्टर काज करलो। कोनो एकटी काज करार जन्य धरा जाक चारटी फैक्टर काज करलो। कोनो एकटी काज करार जन्य धरा जाक दुटी फैक्टर काज करे। सुतरां एक्चुअली ए सातटी फैक्टरई किन्तु माने विभिन्न भावे कोनो एकटी पार्टिकुलार काज करते साहाज्य करे। सुतरां এদেরকেই আমরা কিন্তু বলবো প্রাইমারি মেন্টাল এবিলিটি। অর্থাৎ কোনো মানুষের মধ্যে এই সাতটি ফ্যাক্টর অবশ্যই থাকে, তাহলে এদেরকেই আমরা বলবো প্রাইমারি মেন্টাল এবিলিটি। তো আমরা আরও ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারবো যদি আমরা একটি উদাহরণ দেখি, তাহলে আমাদের কাছে টোটাল বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমেই আগে আমরা দেখব যে এই সাতটি ফ্যাক্টর অ্যাকচুয়ালি কী। তো এবারে আমরা দেখি এই সাতটি মেন্টাল এবিলিটি বা সাতটি প্রাইমারি মেন্টাল এবিলিটি কী। ধরা যাক প্রথম আমরা যেটা লিখবো সেটা হলো স্পেশিয়াল এবিলিটি। ওকে সো ফার্স্ট হলো স্পেশিয়াল এবিলিটি। এবং এই স্পেশিয়াল এবিলিটিকে আমরা এস বলেও আমরা লিখতে পারি বা সংক্ষেপে একে আমরা এস বলে লিখতে পারি। অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু এই মেন্টাল এবিলিটিগুলো থাকে এবং প্রত্যেকটা মেন্টাল এবিলিটি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট। অর্থাৎ একটি অপরটার উপর ডিপেন্ড করে না। কোনো পার্টিকুলার কাজ করার জন্য এই মেন্টাল এবিলিটিগুলো বিভিন্নভাবে কাজ করে। আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে আমরা বুঝতে পারবো। ধরা যাক প্রত্যেকটা মানুষের মধ্যে সাতটি ফ্যাক্টর আছে, কিন্তু কোনো একটা পার্টিকুলার কাজের জন্য ধরা যাক তিনটি ফ্যাক্টর কাজ করছে। অর্থাৎ আমরা যে সাতটি যে প্রাইমারি মেন্টাল এবিলিটির কথা বলছি বা ফ্যাক্টরের কথা বলছি, তার মধ্যে তিনটি কাজ করছে। কোনো একটা অন্য আর একটা পার্টিকুলার কাজের জন্য ধরা যাক চারটি ফ্যাক্টর কাজ করছে। তো এইভাবে টোটাল বিষয়টা বিবেচিত হয়। ওকে তো প্রথম যে মেন্টাল এবিলিটি বা প্রথম যে প্রাইমারি মেন্টাল এবিলিটি সেটা হলো স্পেশিয়াল এবিলিটি। আমরা বিভিন্নভাবে এটা লিখতে পারি, যে আমি যেভাবে লিখছি যে এইভাবেই যে তিনি বলেছিলেন সেরকম নয়, অ্যাকচুয়ালি বিভিন্নভাবে এরা থাকতে পারে। ওকে অর্থাৎ এদের অ্যারেঞ্জমেন্ট কিন্তু বিভিন্ন রকম হতে পারে। তো প্রথম যেটা সেটা আমরা দেখব যে স্পেশিয়াল এবিলিটি আর এস, তো একে বলা হয় স্থানিক ক্ষমতা বা স্থানগত সম্পর্কের ক্ষমতা। তো স্পেশিয়াল এবিলিটি আমরা কাকে বলবো? ধরা যাক আমরা একটি এক্সাম্পল আমরা নিই। ধরা যাক কোনো একটা এমটি স্পেসে ধরা যাক মানে হাউ মেনি চেয়ার্স ক্যান বি অ্যাকোমোডেট
অ্যাকোমোডেট ইন অ্যান এমটি রুম, অর্থাৎ একটি ফাঁকা জায়গায় কতগুলো চেয়ার আমরা রাখতে পারি। তাহলে এই যে কনসেপ্ট আমরা যদি সঠিকভাবে বলতে পারি তাহলে আমাদের স্পেশিয়াল এবিলিটি অনেক বেশি, তো একে আমরা এস হিসাবে আমরা লিখব। সেকেন্ড যে প্রাইমারি মেন্টাল এবিলিটি সেটি হলো পারসেপচুয়াল এবিলিটি, তাহলে সেকেন্ড যেটা সেটি হলো পারসেপচুয়াল এবিলিটি, পারসেপচুয়াল এবিলিটি বা এটাকে আমরা পি হিসাবে আমরা লিখতে পারি। এবং পারসেপচুয়াল এবিলিটি মানে প্রত্যক্ষণ করার ক্ষমতা। ধরা যাক পারসেপচুয়াল এবিলিটি হলো প্রত্যক্ষণ করার ক্ষমতা, মানে কি কোনো বিষয় আমরা কত কুইকলি আমরা পারসিভ করতে পারি বা কোনো কোনো কিছু জিনিস আমরা কত সহজে আমরা বুঝতে পারি, সেটাই হলো পারসেপচুয়াল এবিলিটি। ওকে, তাহলে একে আমরা বলতে পারি যে পারসেপচুয়াল এবিলিটি সেটা হলো পারসিভ এনি ইভেন্ট কুইকলি, তাহলে কোনো বিষয়কে আমরা কত সহজে বুঝতে পারি। সো পারসিভ এনি ইভেন্ট, অর্থাৎ কোনো ঘটনাকে কুইকলি, সেটা আমরা কত সহজে আমরা কোনো ঘটনাকে আমরা বুঝতে পারবো, সেটাই হলো পারসেপচুয়াল এবিলিটি। সেকেন্ড থার্ড টাইপের যে এবিলিটি সেই এবিলিটি হলো ধরা যাক নিউমেরিক্যাল এবিলিটি। ধরা যাক এটি হলো নিউমেরিক্যাল এবিলিটি বা এটাকে আমরা ইন হিসাবেও আমরা লিখতে পারি, বা এটাকে সংক্ষেপে আমরা কী হিসাবে লিখব, ইন সিম্পলি এটি হলো ম্যাথামেটিক্যাল এবিলিটি, অর্থাৎ আমরা ম্যাথামেটিক্সের বিভিন্ন প্রবলেম আমরা সলভ করতে পারি। সো দিস ইজ অ্যাকচুয়ালি কল্ড এস নিউমেরিক্যাল এবিলিটি। ওকে, ফোর্থ যে প্রাইমারি মেন্টাল এবিলিটির কথা তিনি বললেন সেটি হলো ভার্বাল এবিলিটি। সো ফোর্থ হলো ভার্বাল এবিলিটি। তো ধরা যাক ভার্বাল এবিলিটিকে আমরা সংক্ষেপে লিখতে পারি, সেটি হলো ভি। ওকে, তাহলে ভার্বাল এবিলিটি মানে কত সহজে বা কত কত ভাষা ব্যবহার করার ক্ষমতা, অর্থাৎ ইউজ অফ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমরা কত সহজে আমরা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার করতে পারি। সো দিস ইজ কল্ড ভার্বাল এবিলিটি, তাহলে ইউজ অফ ল্যাঙ্গুয়েজ। এবং ফিফথ বা পাঁচ নম্বর যে মেন্টাল এবিলিটি সেটা হলো ওয়ার্ড ফ্লুয়েন্সি, তাহলে ওয়ার্ড ফ্লুয়েন্সি। ওয়ার্ড ফ্লুয়েন্সি হলো একটি টাইপের প্রাইমারি মেন্টাল এবিলিটি বা এটাকে আমরা ডব্লিউ হিসাবে লিখতে পারি, অর্থাৎ এক্ষেত্রে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে দ্রুততার সঙ্গে সঠিক শব্দ ব্যবহার করার ক্ষমতা। তাহলে ইউজ অফ ওয়ার্ড, অর্থাৎ আমরা যখন কোনো কথা বলি সঠিক জায়গায় কত দ্রুততার সঙ্গে সঠিক আমরা কথা বলতে পারি বা চিন্তা করতে পারি। অ্যান্ড থিঙ্কিং, অর্থাৎ চিন্তাভাবনায় কোনো শব্দ যখন আমাদের মনের মধ্যে চলে আসে তাহলে সেটাকেই আমরা বলবো ওয়ার্ড ফ্লুয়েন্সি। ওকে, এবং ছ নম্বর যে প্রাইমারি মেন্টাল এবিলিটি সেটা হলো মেমোরি, তাহলে ছ নম্বর যেটা সেটা হলো মেমোরি বা এটা হলো স্মৃতি। ওকে, অর্থাৎ কোনো বিষয় মনে রাখার যে ক্ষমতা বা এটাকে আমরা সংক্ষেপে এম হিসাবে লিখতে পারি। এবং মেমোরিকে এবং তাহলে আমরা দেখলাম যে মেমোরি। এবং সাত নম্বর যে প্রাইমারি মেন্টাল এবিলিটি সেটি হলো রিজনিং এবিলিটি। সো সাত নম্বরে আমরা যেটা দেখব সেটা হলো রিজনিং এবিলিটি বা এটাকে সংক্ষেপে আমরা আর হিসাবে লিখতে পারি, আর এটাকে আমরা কী হিসাবে লিখতে পারি বা এটাকে আমরা আর হিসাবে লিখতে পারি। তাহলে রিজনিং এবিলিটি মানে কি কোনো লজিক্যাল থিঙ্কিং প্রসেস, যেমন কোনো কোনো বিষয়ে কি হিডেন প্রিন্সিপাল লুকিয়ে আছে, অর্থাৎ কোনো কাজে তো ফাইন্ড আউট হিডেন প্রিন্সিপাল, অর্থাৎ কোনো একটি ঘটনাতে কি নিয়ম লুকিয়ে আছে, ফাইন্ড আউট হিডেন প্রিন্সিপাল ইন এনি ওয়ার্ক। সুতরাং এটাকেই আমরা বলবো রিজনিং এবিলিটি। এবং রিজনিং এবিলিটি আবার দু রকমের হতে পারে, একটি হলো ইন্ডাকটিভ রিজনিং এবিলিটি বা ইন্ডাকটিভ রিজনিং বা যাকে আমরা বলবো অবরোহী যুক্তি নির্ণয়ের ক্ষমতা, এবং আরও একটা হলো ডিডাকটিভ রিজনিং। ওকে, এবং আরও এক প্রকার যে রিজনিং এবিলিটি সেটি হলো ডিডাকটিভ রিজনিং, রাইট? ওকে, তাহলে আমরা দেখলাম কি যে অ্যাকচুয়ালি থার্স্টন যেটা বললেন সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু এই সাতটি মেন্টাল এবিলিটি থাকে, এবং এই সাতটি মেন্টাল এবিলিটিকেই আমরা বলবো প্রাইমারি মেন্টাল এবিলিটি। সো দিস আর অ্যাকচুয়ালি কল্ড অ্যাজ প্রাইমারি মেন্টাল এবিলিটি। এবং প্রত্যেকটা মানুষের মধ্যে এই যে প্রাইমারি মেন্টাল এবিলিটি থাকে, দিস আর অ্যাকচুয়ালি ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ একটি অপরটার উপর কিন্তু ডিপেন্ডেন্ট নয়। দিস ইজ ইম্পর্ট্যান্ট। ওকে, তাহলে এরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু কিভাবে কোনো একটি পার্টিকুলার কাজ করার জন্য এই সমস্ত মেন্টাল এবিলিটিগুলো অংশ নেয় সেটা আমাদেরকে বুঝতে হবে। তাহলে আমরা এক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখলাম যে বিভিন্ন টাইপের যে মেন্টাল এবিলিটি বা তাদেরকে আমরা যদি সংক্ষেপে লিখি তাহলে আমরা কী দেখব, আমি এই এবিলিটিগুলোকে আমরা একটু সংক্ষেপে লেখার চেষ্টা করি। তাহলে এক নম্বর যেটা আমরা দেখলাম সেটা হলো এস বা স্পেশিয়াল এবিলিটি, এবং সেকেন্ড আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে
পি বা পারসেপশন এবিলিটি বা পারসেপচুয়াল এবিলিটি, এবং থার্ড আমরা যেটা দেখলাম সেটা হলো নিউমেরিক্যাল এবিলিটি বা ম্যাথামেটিক্যাল এবিলিটি, এবং ফোর্থ আমরা যেটা দেখলাম সেটা হলো ভার্বাল এবিলিটি বা ভাষা ব্যবহার করার ক্ষমতা, এবং ফিফথ আমরা যেটা দেখলাম সেটা হলো ওয়ার্ড ফ্লুয়েন্সি বা ডব্লিউ, এবং ফিফথ এটা হচ্ছে ফিফথ, এবং সিক্সথ আমরা যেটা দেখলাম সেটা হলো কি, সিক্সথ আমরা যেটা দেখলাম সেটা হলো মেমোরি, এবং সেভেন্থ আমরা যেটা দেখলাম অর্থাৎ সাতটি যে মেন্টাল এবিলিটির কথা বলছিলাম, সেভেন্থ যেটা আমরা দেখলাম সেটা হলো রিজনিং। ওকে, তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু এই এবিলিটিগুলো থাকে, কিন্তু এই এবিলিটিগুলো ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ একটি অপরটার উপর ডিপেন্ডেন্ট নয়। এখন আমরা দেখব যে কিভাবে এই মেন্টাল এবিলিটিগুলো কাজ করে। ওকে, ধরা যাক আমরা এক্ষেত্রে তিনটি কাজ আমরা দেখব। ধরা যাক এক্ষেত্রে আমরা এ একটি একটি পার্টিকুলার কাজ আমরা দেখলাম, ধরা যাক এ হলো একটি ওয়ার্ক, রাইট? তাহলে এ হলো একটি ওয়ার্ক, এবং এ ওয়ার্কের জন্য ধরা যাক যে সমস্ত প্রাইমারি মেন্টাল এবিলিটি কাজ করে, আমি প্রথমেই যে বিষয়টা বলছিলাম যে কোনো একটা পার্টিকুলার কাজ প্রধানত এই সাতটি ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত হয়। কোনো একটা পার্টিকুলার কাজে ধরা যাক তিনটি ফ্যাক্টর কাজ করে, অন্য আর একটা পার্টিকুলার কাজে চারটি ফ্যাক্টর কাজ করতে পারে, আরও স্পেসিফিক কাজে দুটি ফ্যাক্টর কাজ করে। সুতরাং কিভাবে এরা কাজ করে এই বিষয়গুলো বোঝার জন্য, ধরা যাক এ হলো একটি ওয়ার্ক, সুতরাং এ ওয়ার্কের জন্য ধরা যাক ইন প্রাইমারি ফ্যাক্টর কাজ করছে, এস প্রাইমারি ফ্যাক্টর কাজ করছে, প্রি প্রাইমারি ফ্যাক্টর কাজ করছে, ভি প্রাইমারি ফ্যাক্টর কাজ করছে, এবং ডব্লিউ প্রাইমারি ফ্যাক্টর কাজ করছে। সুতরাং 1, 2, 3, 4 এবং 5, সুতরাং এ ওয়ার্কের জন্য এই পাঁচটি প্রাইমারি ফ্যাক্টর কাজ করে। ওকে, যদিও এই ফ্যাক্টরগুলো একটি অপরটার সঙ্গে ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীনভাবে এরা কাজ করে, কিন্তু এ ওয়ার্ক এই কাজটি পারফর্ম করার জন্য এই পাঁচটি ফ্যাক্টর অবশ্যই প্রয়োজন হয়। ওকে, এবং আরও একটি ধরা যাক মেন্টাল এবিলিটি বা আরও একটি ওয়ার্কের আমরা এক্সাম্পল নিই। ধরা যাক বি একটি ওয়ার্ক, ধরা যাক এক্ষেত্রে আমরা আরও একটা ওয়ার্ক আমরা নিলাম, ধরা যাক এক্ষেত্রে বি, তাহলে বি হলো একটি ওয়ার্ক, সুতরাং বি ওয়ার্কের জন্য ধরা যাক এক্ষেত্রে এস কাজ করছে, অর্থাৎ এ ওয়ার্কের জন্য যেমন এস লাগছে সেরকমভাবে বি ওয়ার্কের জন্য এস লাগছে। আরও একটা ওয়ার্ক আমরা নিই, অর্থাৎ আরও একটি কাজ যদি আমরা দেখি, ধরা যাক সি হলো একটি ওয়ার্ক। ওকে, ধরা যাক এক্ষেত্রে কি, এক্ষেত্রে সি হলো একটি ওয়ার্ক, এবং সি ওয়ার্কের জন্য যেমন ভি এবং ডব্লিউ এই প্রাইমারি মেন্টাল এবিলিটি লাগছে, এবং তার সঙ্গে সঙ্গে ধরা যাক আর বা রিজনিং এবিলিটি এবং মেমোরি এগুলি লাগছে। ওকে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে তিনটি ডিফারেন্ট টাইপের ওয়ার্ক, অর্থাৎ এ ওয়ার্ক, বি ওয়ার্ক এবং সি ওয়ার্ক। সুতরাং এ ওয়ার্কের জন্য পাঁচটি প্রাইমারি ফ্যাক্টর কাজ করছে, এবং বি ওয়ার্কের জন্য এস ফ্যাক্টর কাজ করছে, এবং সি ওয়ার্কের জন্য ভি ডব্লিউ অর্থাৎ এ ওয়ার্কে যেটা কাজ করছিল তার সঙ্গে সঙ্গে আর এবং এম অর্থাৎ এই দুটি প্রাইমারি ফ্যাক্টর এক্ষেত্রে এক্সট্রা লাগছে। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এ বি সি এই তিনটি কাজের জন্য প্রধানত ডিফারেন্ট টাইপের প্রাইমারি মেন্টাল এবিলিটির প্রয়োজন হচ্ছে। তাহলে এ আর বি এর মধ্যে যে কমন যেটা, তাহলে এ আর বি এর মধ্যে, এ অ্যান্ড বি এর মধ্যে যেটা কমন প্রাইমারি মেন্টাল এবিলিটি, তাহলে কমন প্রাইমারি মেন্টাল এবিলিটি কী হচ্ছে এখানে, এস। তাহলে এ এবং বি কাজ করার জন্য উভয় ক্ষেত্রেই এস এক্ষেত্রে লাগছে। ওকে, আবার ফের এ আর সি এর মধ্যে, এ অ্যান্ড সি এর মধ্যে যে কমন ফ্যাক্টর লাগছে সেটা হচ্ছে ভি অ্যান্ড ডব্লিউ, রাইট? ওকে, তাহলে বি আর সি এর মধ্যে কিন্তু কোনো সাধারণ শক্তি নেই, তাহলে বি অ্যান্ড সি এর মধ্যে নো কমন ফ্যাক্টর অর্থাৎ এক্ষেত্রে কোনো কমন প্রাইমারি মেন্টাল এবিলিটি বি আর সি এর মধ্যে নেই। আমরা দেখতে পাচ্ছি যে বি আর সি এর মধ্যে নেই, তাহলে এ আর সি এর মধ্যে সাধারণত এই প্রাইমারি মেন্টাল এবিলিটি বেশি থাকার জন্য এটা বলা হয় যে এদের সহগাঙ্ক সবচেয়ে বেশি হবে। তাহলে এ আর সি এর মধ্যে সহগাঙ্ক কী হবে, এদের সব থেকে বেশি হবে। ওকে, এবং সি এই দুটি স্পেসিফিক কাজের জন্য যে কমন মেন্টাল এবিলিটি সেক্ষেত্রে যেহেতু বেশি, তাহলে এদের সহগাঙ্ক অনেক বেশি। ওকে, আবার এ আর বি এর মধ্যে যেহেতু কমন যে প্রাইমারি ফ্যাক্টর সেটা কম, তাহলে এদের সহগাঙ্ক কম। আবার এক্ষেত্রে কী হচ্ছে, বি অ্যান্ড সি এর মধ্যে কোনো রকম কমন ফ্যাক্টর নেই, অর্থাৎ এদের সহগাঙ্কের পরিমাণ হচ্ছে শূন্য। ওকে, সুতরাং এ আর সি, সুতরাং এক্ষেত্রে বি আর সি এই দুটি কাজের মধ্যে কিন্তু কোনো রকম সম্পর্ক নেই। তাহলে আমরা দেখলাম কি যে প্রধানত থার্স্টন যেটা বললেন সেটা হচ্ছে কি, কোন মানে ইন্টেলিজেন্সে প্রধানত ডিফারেন্ট ফ্যাক্টর দিয়ে নিয়ন্ত্রিত হয়, এবং থার্স্টনের মতে ইন্টেলিজেন্সে প্রধানত সাতটি ফ্যাক্টর দিয়ে নিয়ন্ত্রিত হয়, এবং এই সাতটি ফ্যাক্টরকেই আমরা বলবো প্রাইমারি মেন্টাল এবিলিটি। প্রত্যেকটা মানুষের মধ্যেই এই সাতটি ফ্যাক্টর থাকে, এবং এই সাতটি ফ্যাক্টরগুলো কী কী সেই বিষয়গুলো আমরা দেখলাম, এবং কীভাবে কোনো স্পেসিফিক কাজ করার জন্য কীভাবে এই সমস্ত ফ্যাক্টরগুলো অংশ নেয় এই বিষয়টাও আমরা দেখলাম। ওকে, কিন্তু থার্স্টনের এই থিওরির কিন্তু ক্রিটিসিজম আছে বা সমালোচনা আছে। তাহলে এবার আমরা দেখে নিই যে ক্রিটিসিজম
তাহলে বা ক্রিটিসিজম বা সমালোচনা এবার আমরা একটু দেখে নিই। অ্যাকচুয়ালি থার্স্টন রিজেক্ট দ্য জি অ্যান্ড এস ফ্যাক্টর, তাহলে থার্স্টন কী করলেন, স্পিয়ারম্যানের জি এবং এস ফ্যাক্টরকে, তাহলে হি অ্যাকচুয়ালি রিজেক্টেড জি অ্যান্ড এস ফ্যাক্টর, অর্থাৎ স্পিয়ারম্যান যেটা বলেছিলেন যে ইন্টেলিজেন্সের প্রধানত কন্ট্রোল হয় জেনারেল ফ্যাক্টর এবং এস ফ্যাক্টর দিয়ে, কিন্তু স্টোন অ্যাকচুয়ালি জেনারেল ফ্যাক্টর এবং এস ফ্যাক্টরকে তিনি এলিমিনেট করলেন, অর্থাৎ তিনি বললেন যে ইন্টেলিজেন্সি জি এবং এস ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত হয় না, মাল্টিপল ফ্যাক্টর এক্ষেত্রে কাজ করে, কিন্তু অ্যাকচুয়ালি প্রাইমারি মেন্টাল এবিলিটি কিন্তু জি ফ্যাক্টরের মতোই, বাট প্রাইমারি মেন্টাল এবিলিটি অর্থাৎ যে প্রাইমারি মেন্টাল এবিলিটি অনেকটা জি ফ্যাক্টরের মতো কাজ করছে, অর্থাৎ জি ফ্যাক্টর যেটা জেনারেল ফ্যাক্টর, যেটা হেরিডিটারি, যেটাকে চেঞ্জ করা যায় না। সুতরাং যে সমস্ত সাতটি যে প্রাইমারি মেন্টাল এবিলিটির কথা বললেন এগুলো কিন্তু অ্যাকচুয়ালি জি ফ্যাক্টরের মতোই কাজ করে। সুতরাং প্রকৃতপক্ষে তিনি কিন্তু জি ফ্যাক্টরকে কিন্তু তিনি সমর্থন করলেন। ওকে, এছাড়া তিনি বললেন কি যে ইন্টেলিজেন্সিকে তিনি সাতটি ফ্যাক্টরে ইন্টেলিজেন্সিকে তিনি কনফাইন করে দিলেন, অর্থাৎ তিনি বললেন যে ইন্টেলিজেন্সি প্রধানত নিয়ন্ত্রিত হয় সাতটি ফ্যাক্টর দিয়ে, কিন্তু পরবর্তীকালে গিলফোর্ড বললেন যে 150 রকমের ফ্যাক্টর ইন্টেলিজেন্সিকে কিন্তু কন্ট্রোল করতে পারে। সো গিলফোর্ড ইন্টেলিজেন্সির জন্য অন্তত 150 ফ্যাক্টর তিনি আইডেন্টিফাই করলেন। ওকে, সুতরাং সাতটি ফ্যাক্টর নয়, অসংখ্য ফ্যাক্টর কিন্তু ইন্টেলিজেন্সিকে কন্ট্রোল করে। তাহলে এটাই কিন্তু প্রধানত থার্স্টনের থিওরির সমালোচনা। তাহলে আমরা দেখলাম যে থার্স্টনের থিওরিতে কী বলা হচ্ছে, থার্স্টনের থিওরিতে এটাই বলা হচ্ছে যে কোনো পার্টিকুলার কাজ করার জন্য সাতটি প্রাইমারি ফ্যাক্টর বা সাতটি প্রাইমারি মেন্টাল এবিলিটি এক্ষেত্রে লাগে, এবং এই প্রাইমারি মেন্টাল এবিলিটিগুলো বিভিন্নভাবে কাজ করে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্রাইমারি মেন্টাল এবিলিটি ইন্ডিপেন্ডেন্ট, এবং কোনো পার্টিকুলার কাজের জন্য যে প্রাইমারি মেন্টাল এবিলিটি, ধরে থাকে এক্ষেত্রে তিনটি প্রাইমারি মেন্টাল এবিলিটি লাগছে, তাহলে অন্য কাজের জন্য ডিফারেন্ট টাইপের প্রাইমারি মেন্টাল এবিলিটি থাকে। যদি কমনের পরিমাণ বেশি হয় তাহলে এই দুটি কাজের সহগাঙ্ক অনেক বেশি হবে, এবং যদি কমন ফ্যাক্টরের পরিমাণ যদি কম হয় তাহলে দুটি কাজের সহগাঙ্ক অনেক কম হবে। ওকে, এবং যদি কমন ফ্যাক্টর কোনো নাও থাকে তাহলে কিন্তু তাদের সহগাঙ্ক জিরো, সুতরাং সেই দুটি কাজের মধ্যে কোনো রিলেশান থাকবে না। ওকে, সুতরাং এটাই হলো থার্স্টনের থিওরি, এবং পরের ভিডিওতে আমরা আলোচনা করব মাল্টি ফ্যাক্টর থিওরি বা গিলফোর্ড বা থ্রিডি থিওরি বা থ্রি ডাইমেনশনাল থিওরি অফ ইন্টেলিজেন্সি গিলফোর্ডের, পরের ভিডিওতে আমরা আলোচনা করব। আশা করি তোমরা থার্স্টনের থিওরি বুঝতে পেরেছো। তাহলে পরের ভিডিওতে আমরা গিলফোর্ডের মাল্টিফ্যাক্টর থিওরি অফ ইন্টেলিজেন্সি সম্বন্ধে আলোচনা করব। সো থ্যাংক ইউ অ্যান্ড দ্যাটস ইট।